শ্যামলপুর এক সবুজ ভালোবাসার গ্রাম। শ্যামলপুর নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজের সমারোহে মোড়া এক ছোট্ট গ্রাম। চারদিকে ধানক্ষেতের গন্ধ, দূরে দেখা যায় দাঁপিয়ে ওঠা শালিক পাখির দল, আর খালের পাশে দাঁড়িয়ে থাকা ডাব গাছ। সকালবেলা সূর্যটা ঠিক মুখ দেখাতে শুরু করেছে। গ্রামের পুরুষরা সবাই মাথায় গামছা বেঁধে, কাঁধে কাঁচি আর হাসি নিয়ে নেমে পড়েছে মাঠে। কেউ ধান কাটছে, কেউ হাসতে হাসতে গলায় গান ধরছে, ধান কাটি রে ভাই, সোনার ফসলাই। মাঠের একপাশে রোদ পোহাচ্ছে সদ্য কাটা ধানের গাদা। এক প্রান্তে একজন মহিলা, শিউলি বুয়া, লাল শাড়ি পরা, পেটিকোট গুটিয়ে ধান শুকাতে ব্যস্ত। গলায় গামছা, মুখে ক্লান্তির রেখা থাকলেও মনটা শান্ত। ৩-৪টে মুরগি ধানের গাদার পাশে এসে টুকটুক করে খুঁটছে। একটিকে শিউলি বুয়া ধাওয়া করে বলল, ওই সর মুরগি, সব ধান খেয়ে ফেলবি নাকি? এদিকে পাশেই নদীর ঘাটে এক ঝাঁক মহিলার কলসি ভরার ব্যস্ততা। কেউ হাঁটু পানি দিয়ে ডোবায় দাঁড়িয়ে, কেউ আবার কলসি মাথায় উঠিয়ে হাসি মুখে ফিরছে। কলকল করে বয়ে চলেছে নদীটা, যেন এই গ্রামের প্রাণ। নদীর পাড়েই একটা ঘাসের ঢিবিতে বসে আছে কমলা। তার কোলে তার 1 বছরের শিশু, কিন্তু বাচ্চাটা এখনও ঘুম থেকে ওঠেনি বলে কেঁদে চলেছে হাউমাউ করে। কমলা এক হাতে বাচ্চাকে কোলে দুলিয়ে অন্য হাতে মুরগিকে উড়াতে গিয়ে হেসে উঠল। ওরে বাপরে, ঘর সাম্ভাল, মাঠ সাম্ভাল, মুরগি সাম্ভাল। শরতের নরম রোদে গোটা শ্যামলপুর যেন এক জীবন্ত ক্যানভাস। সেখানে আছে ধানের সুবাস, নদীর স্নিগ্ধতা, মায়েদের স্নেহ আর শিশুর কান্না, পুরুষের ঘামে মাখা হাসি আর নারীর অবিরাম শ্রমে মোড়া ঘরের সুখ। এই গ্রামেই জীবন চলে ধীরে, অথচ কত রঙে, কত গল্পে।